আজকের ভিডিওটি তাদের জন্য যারা পোল্ট্রি সেক্টরে ভালো ফলাফল পেতে চান। আপনারা অনেকেই হয়তো ফার্মিং করতেছেন কিন্তু বেসিক সম্পর্কে না জানার কারণে অনেক মুরগি মারা যাচ্ছে, বেসিক সম্পর্কে না জানার কারণে আপনার ক্ষতি হচ্ছে, বেসিক সম্পর্কে না জানার কারণে আপনি আগাইতে পাচ্ছেন না, আপনার ইনভেস্ট বেশি কিন্তু আপনি ওখান থেকে প্রফিট পাচ্ছেন কম। আলোচনা করতে গেলে আলোচনার কোনো শেষ নেই। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য যারা শুধুমাত্র পোল্ট্রি ফার্মিং করেন, তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ যারা যে কোনো ধরনের পোল্ট্রি বাণিজ্যিকভাবে হোক বা অল্প পরিসরে হোক, যারা পোল্ট্রি ফার্মিং করেন বা করতে চান, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলেন শুরু করা যাক। এই পর্যায়ে আমি আরেকটু আপনাদের সাথে শেয়ার করব ডেঙ্গু সম্পর্কে। এখন আমাদের বাংলাদেশে মারাত্মকভাবে ডেঙ্গু জ্বর হচ্ছে, বিশেষ করে শহর অঞ্চলের দিকে। ডেঙ্গু কিন্তু একটি মশাবাহিত রোগ। ডেঙ্গু ভাইরাস বহনকারী মশা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত সব থেকে বেশি সক্রিয় থাকে। মশারি ছাড়া ঘুমানোর চেষ্টা করবেন না। এই রোগটি হলে যে প্লাটলেট নিচে চলে যায়, প্লাটলেট কমে যায়, তো সেক্ষেত্রে প্লাটলেট বাড়ানোর জন্য আপনারা ভিটামিন সি, ভিটামিন ই, ভিটামিন কে, পটাশিয়াম সমৃদ্ধ খাবার খেতে পারেন। ডেঙ্গু একটি সাধারণ রোগ, কিন্তু অবহেলা করলে এই রোগ মারাত্মক হতে পারে। শহর অঞ্চলে এর প্রকোপটা বেশি, তাই নগরবাসীকে আরেকটু সজাগ ও সচেতন হতে হবে। বিশেষ করে যাদের ডেঙ্গু হয়েছে তাদের অতিরিক্ত সতর্ক থাকতে হবে। দ্বিতীয়বার ডেঙ্গু মারাত্মক সংক্রমণ হতে পারে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক ডিয়ার ভিউয়ার্স। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব খামারের বেসিক সম্পর্কে। একটি খামার সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার, তো সেই ক্ষেত্রে আমরা কয়েকটা ভাগে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে শুরু করতে যাচ্ছি আমরা খামারের বেসিক টেবিল অফ কন্টেন্টস। আজকের ভিডিওটি কাদের জন্য? যারা পোল্ট্রি ফার্মিং করেন, যারা বাণিজ্যিকভাবে পোল্ট্রি ফার্মিং করতে চাচ্ছেন বা বর্তমানে যারা করেন তাদেরও দেখতে হবে, এবং যারা করতে চাচ্ছেন তারাও এই ভিডিওটি দেখবেন। তারপর ছোট পরিসরে কেউ শুরু করতে চাচ্ছেন বা ছোট পরিসরে কেউ করেন, আমরা বেশি ফোকাস করেছি সোনালী এবং ব্রয়লার। এটা বাণিজ্যিকভাবে বেশি ফার্মিং হয়, তো সেই ক্ষেত্রে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি। আপনি যদি বাংলা বা ইংরেজি বা বিভিন্ন বিষয় সম্পর্কে ভালোভাবে জানার ক্ষেত্রে আপনার বেসিকগুলা মূলত আগে জানতে হবে। আপনারা অনেকেই হয়তো ফার্মিং করতেছেন কিন্তু বেসিক সম্পর্কে না জানার কারণে অনেক মুরগি মারা যাচ্ছে, বেসিক সম্পর্কে না জানার কারণে আপনার ক্ষতি হচ্ছে, বেসিক সম্পর্কে না জানার কারণে আপনি আগাইতে পাচ্ছেন না, আপনার ইনভেস্ট বেশি কিন্তু আপনি ওখান থেকে প্রফিট পাচ্ছেন কম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা পোল্ট্রি সেক্টরে ভালো ফলাফল পেতে চান। চলেন শুরু করা যাক। আজকে আমরা মূল বেসিক সম্পর্কে চারটা বিষয় সম্পর্কে আলোচনা করব। ফার্ম ম্যানেজমেন্ট, অর্থাৎ খামারের যে ম্যানেজমেন্ট সম্পর্কে আমরা বিভিন্নভাবে কথা বলবো, বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলবো। ফিড এবং ওয়াটার, মানে আমরা যখন পোল্ট্রি খাবার দিব বা ওয়াটার দিব সেই সম্পর্কে আমরা কথা বলবো। ট্রিটমেন্ট, অর্থাৎ চিকিৎসা বা রোগবালাই সম্পর্কে আমরা কথা বলবো। আদার্স, মানে এই তিনটার বাইরে আমরা কিছু বিষয় দেখেছি যে এই তিনটার বাইরেও কিছু বিষয় রয়েছে, তো সেগুলো আমরা এই আদার্সের মধ্যে রাখবো। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনারা যারা আমাদের ফেসবুক পেজের নতুন দর্শক, তারা আমার পেজটিকে লাইক করে দিন। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি আলোচনা করব খামার ম্যানেজমেন্ট সম্পর্কে। খামার ম্যানেজমেন্ট করতে কি কি বিষয় গুরুত্বপূর্ণ বা খেয়াল রাখতে হবে সেই বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে আপনাদের বুটিং এর বিষয়টা খেয়াল রাখতে হবে, কারণ বুটিং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। বুটিং যত ভালো হবে মুরগির মৃত্যুর হার তত কম হবে। বুটিং যত ভালো হবে মুরগির প্রোডাকশনটা তত ভালো হবে। বুটিং যত ভালো হবে লাভ হওয়ার পসিবিলিটি তত বেশি হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা বুটিং ভালোভাবে করবেন, এবং বুটিং করতে যেই বিষয়গুলো প্রয়োজন হয়, যে তাপমাত্রা বুটিং এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, যে বুটিং এ কত পর্যন্ত তাপমাত্রা দিব। তো এই তাপমাত্রা নিয়ে আমরা ব্রয়লারের একটি ভিডিও করেছি, সেই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। তারপরে আমাদের বুটিং সম্পর্কে প্রতিদিনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। কালার বার্ড বা সোনালীর যদি কেউ পালন করতে থাকেন, বুটিং সম্পর্কে ধারণা নিতে চান, তাহলে আমাদের চ্যানেলটি ভিজিট করলে, স্ক্রল করলে নিচে দেখতে পারবেন আমরা প্রতিদিনের কি কি ওষুধ দিয়েছি, কি কি কাজ করেছে আমরা আপডেট দিয়েছি। খামারে ঢোকার সময় স্প্রে করা, এটার বিষয় তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি দেখা যাচ্ছে বাইরে থেকে আসলেন, আপনার গায়ে রোগ বালাই লেগে আছে, কারণ ভাইরাস বা ব্যাকটেরিয়া বা ছত্রাক এমন সূক্ষ্ম জিনিস যে আপনি খালি চোখে দেখতে পারবেন না অনুবীক্ষণ যন্ত্র ছাড়া। তো সেক্ষেত্রে অবশ্যই স্প্রে আপনারা হাত এবং পা ভালোভাবে স্প্রে করবেন। আর যদি আপনাদের খামারে এক্সট্রা কোনো পোশাক থাকে তাহলে ওইটা পরলে ভালো, কারণ বাইরে থেকে আসেন, পোশাকটা চেঞ্জ করে খামারে যেতে পারেন। তারপরে আলোর ব্যবস্থাপনা থাকতে হবে পর্যাপ্ত। যদি আলো বাতাস সম্পূর্ণ না হয় তাহলে অন্ধকার অন্ধকার থাকলে মুরগি একটু
বিভিন্ন ধরনের রোগবালাই আক্রমণ করার পসিবিলিটিটা বেশি থাকে। তারপরে গ্রীষ্ম অর্থাৎ গরম, বর্ষা অর্থাৎ বৃষ্টি, শীত অর্থাৎ ঠান্ডা। কারণ খামার ম্যানেজমেন্টের বিষয়ে গরমের সময় একটু খামারটি একটু শীতল রাখার চেষ্টা করতে হবে। তারপর বৃষ্টির সময় যেন বৃষ্টি খামারের মধ্যে ঢুকতে না পারে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। শীত অর্থাৎ ঠান্ডা যখন থাকবে তখন দেখা যাচ্ছে খামারটা একটু গরম রাখার চেষ্টা করতে হবে। এই ৩ সময়ে আপনারা চেষ্টা করবেন আপনাদের খামারটি এরকম ভাবে রাখার। তার লিটার সিলেকশন আমরা সবাই ৩টা লিটার ব্যবহার করি। ৩টা লিটারের মধ্যে আপনি আপনার যেটা সুবিধা, আপনার ব্যবস্থাপনা যেটা সুবিধা সেটা আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে প্রতি ব্যাচে খামার পরিষ্কার ও জীবাণুমুক্ত করা। প্রতি ব্যাচে অবশ্যই আপনি যখন সম্পূর্ণ মুরগি বিক্রি করে দিবেন তারপরে আপনার খামার পরিষ্কার করে ফেলতে হবে লিটার, বা উপরে যদি মাকড়সার ঝুল থাকে বা কোনো সমস্যা থাকে সেই বিষয়ে পরিষ্কার করতে হবে। তারপরে হচ্ছে জীবাণুমুক্ত করতে হবে। তারপরে হচ্ছে ক্ষতিকর প্রাণী থেকে রক্ষা, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ কখনো যদি আপনার বুটারে যদি বেজি ঢুকে যায়, মানে জাস্ট ২-৪-৫ মিনিটে কতগুলো যে বাচ্চা মেরে দিবে, মানে আপনার কত বড় যে একটা ক্ষতি করে যাবে আসলে ৫ মিনিট পরে বুঝতে পারবেন যে এত বড় একটা ক্ষতি হয়েছে। কাঠবিড়ালি বা পাখি বা সাপ, বেজি, ইঁদুর যেসব প্রাণীগুলো জঙ্গলে থাকে মাঝে মধ্যে আপনাদের খামারে আক্রমণ করার মানে সুযোগ আছে। তো সেই ক্ষেত্রে আপনারা এমন ভাবে খামারটিকে প্রোটেকশন করবেন যেন এই প্রাণীগুলা ভেতরে না ঢুকতে পারে। এরা কিন্তু বিভিন্ন ধরনের রোগবালাই বহন করে। আপনাদের অবশ্যই প্রচেষ্টা থাকবে যে এগুলা যেন আপনাদের খামারে না ঢোকে। এবার আলোচনা করব খাবার, ফিড এবং পানি নিয়ে। যেগুলা খুবই বেশি গুরুত্বপূর্ণ মনে করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভালো মানের খাবার ব্যবহার করা, অর্থাৎ আপনি একটু প্রয়োজন হয় ১০০ টাকা বেশি খরচ হোক কিন্তু ভালো মানের খাবার ফিডটা ব্যবহার করা। তারপরে পাত্র পরিষ্কার এবং জীবাণুমুক্ত রাখা। পাত্র পরিষ্কার বলতে আপনি পাত্র কিন্তু ময়লা থাকা যাবে না, তারপরে জীবাণু থাকা যাবে না, কারণ তারা যখন এই ময়লা খাবার খাবে তাদের হজমে সমস্যা হবে। আর জীবাণু যদি পেটের মধ্যে যায় তাহলে বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। নিয়মিত সঠিক সময়ে খাদ্য প্রদান, আমি বোঝাতে চেয়েছি প্রতিদিন একই সময়ে খাদ্য দিতে হবে। প্রতিদিন আমরা ৩ বার খাবার দিই, তো ৩ বার প্রায় সেম সময়ে খাবার দেওয়ার চেষ্টা করবেন। খাবার এবং পানি প্রয়োগ মাত্রা আপনারা সকালে যে পরিমাণ খাবার এবং পানি দিবেন পরিমাণটা এমন হতে হবে যে আপনার দুপুর হইতে হইতে খাবার এবং পানিটা শেষ। কখনোই খাবার বেশি করে দেওয়া যাবে না। একবারে আমি সকালে দিয়ে দিলাম, ৩ বেলা খেলো বা সারাদিন খেলো, এরকম আপনারা করবেন না। আপনাদের যদি একটু কষ্টও হয় তাও খাবার এবং পানি ৩ বেলা দেওয়ার চেষ্টা করবেন, কারণ নতুন খাবার এবং নতুন পানি দিলে মুরগি খায় বেশি। পাত্র উঁচু করে দেওয়া বলতে আমি বোঝাতে চেয়েছি খাবার এবং পানির পাত্র আস্তে আস্তে উঁচু করে দেওয়া। তবে এটা অবশ্যই মুরগির যে হাইট সেই অনুযায়ী আপনারা দেখবেন উঁচু করে দিয়ে যে তারা খাবার বা পানি খেতে পারবে কিনা। তারপর ফিডের পাশাপাশি ভিটামিন বা ক্যালসিয়াম খাওয়ানো, অর্থাৎ ফিডের মধ্যে তো মোটামুটি ভালো পরিমাণে প্রোটিন বা ভিটামিন থাকে, তাও দেখা যাচ্ছে যে আমরা মাঝে মধ্যে ভিটামিন বা ক্যালসিয়াম খাওয়ালে ভালো হয়। যেমন ভিটামিন মাল্টিভিটামিন পাওয়া যায়, বা AD3 বা KE, বিভিন্ন আলাদাভাবে আরো কিছু ভিটামিন রয়েছে বা ক্যালসিয়াম রয়েছে, জিঙ্ক রয়েছে, সেগুলো আমরা খাওয়াতে পারি। এবার আমরা আলোচনা করব ট্রিটমেন্ট অর্থাৎ চিকিৎসা বা রোগবালাই সম্পর্কে। শত শত ডিজিজ বা রোগ রয়েছে পোলট্রিতে, তো আমি সিলেক্ট করেছি কিছু রোগবালাই যেগুলা সব থেকে বেশি বা নিয়মিত খামারকে আক্রমণ করে সেগুলা। আমি ফার্স্টে আলোচনা করব যে গ্রীষ্ম, বর্ষা, শীত এই ৩টা ঋতুতে ডিজিজগুলা ডিফারেন্ট হয়ে থাকে। ফর এক্সাম্পল গ্রীষ্মকালে কিন্তু বেশি গরম লাগার ফলে ঠান্ডা লাগে, কিন্তু আবার শীতকালে ঠান্ডা লাগার ফলে কিন্তু ঠান্ডা লাগে। আবার বৃষ্টি যখন হয় তখন যদি খামারের লিটার ভিজে যায়, মুরগি যদি ওর উপরে যে রেস্ট নেয় তাহলে কিন্তু ঠান্ডা লাগে। তো সেই ক্ষেত্রে ঠান্ডাটা কিন্তু মুরগির একটা মারাত্মক রোগ। তারপরে ভ্যাকসিন প্রদান করতে হবে, নিয়মিত ভ্যাকসিনের মধ্যে রানীক্ষেত আছে, তারপরে গাম্বোরো বা আপনারা গাম্বোরা বলেন, সালমোনেলা সম্পর্কে জানতে হবে, তারপরে ইকোলাই সম্পর্কে জানতে হবে, তারপরে মুরগির ঠান্ডা লেগেছে এগুলা সম্পর্কে জানতে হবে, তারপরে মুরগির এন্টারাইটিস রোগটা কি সেই সম্পর্কে জানতে হবে, তারপরে ম্যারেক্স ডিজিজ বা প্যারালাইসিস রোগটা কি এটা সম্পর্কে জানতে হবে, তারপরে রক্ত আমাশা সম্পর্কে জানতে হবে, বসন্ত সম্পর্কে জানতে হবে, লক্ষণ এবং চিকিৎসা। এবার আসি যে আমরা উপরে যেই ডিজিজগুলো আলোচনা করলাম এই ডিজিজগুলোর লক্ষণ, যে আমি কি দেখে বুঝতে পারবো যে রানীক্ষেত হয়েছে, কি দেখে বুঝতে পারবো ঠান্ডা লেগেছে, কি দেখে বুঝতে পারবো রক্ত আমাশা হয়েছে, এইগুলার লক্ষণ আমার মাথায় থাকতে হবে বা এগুলা মনে রাখবেন। কারণ কি আপনারা যখন হচ্ছে খামারে যাবেন তখনই এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে আমার মুরগির কোনো সমস্যা আছে কিনা। তো এখন এগুলার লক্ষণ জানতে হবে, তারপরে কিন্তু এগুলা আপনি আইডেন্টিফাই করলেন যে এই অসুখ। আইডেন্টিফাই করাটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে আপনি যখন আইডেন্টিফাই করবেন যে আপনার এই অসুখটি হয়েছে, আপনি যখন প্রপার ট্রিটমেন্ট দিবেন তখন তাড়াতাড়ি সেরে যাবে। তারপরে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে
মানে লক্ষণগুলো বোঝা যায় না কিন্তু মুরগি মারা গেছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই মুরগির পোস্টমর্টম করে তারপরে কি হয়েছে এটা আইডেন্টিফাই করা যায়। তারপর অ্যান্টিবায়োটিক ব্যবহার কমানো, তারপরে হচ্ছে অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমানো। যারা অ্যান্টিবায়োটিক বেশি ব্যবহার করেন তাদের মুরগিগুলো একটু দুর্বল টাইপের হয়ে থাকে, কারণ আপনি যদি অ্যান্টিবায়োটিক খান তাহলে দেখবেন যে আপনার শরীরটা সম্পূর্ণ শরীর দুর্বল হয়ে গেছে। তো আপনি এত বড় একটা মানুষ যদি দুর্বল হয়ে যান জাস্ট একটা অ্যান্টিবায়োটিক খেয়ে, আমরা যদি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি তাহলে পোল্ট্রি বা মুরগির কি অবস্থা হবে আপনারা ধারণা করতে পারছেন। তো সেক্ষেত্রে আপনারা অ্যান্টিবায়োটিক যত কম খাওয়াবেন মুরগির গ্রোথটা তত ভালো থাকবে। গুরুতর যদি সমস্যা না হয় তাহলে আপনারা অ্যাভয়েড করবেন অ্যান্টিবায়োটিকটা। আপনাদের যদি মনে হয়ে থাকে এই বিষয়টি ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কিন্তু বাদ পড়েছে, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। এ পর্যায়ে আমি আলোচনা করব আদার্স সম্পর্কে। আদার্সের মধ্যে আমরা রেখেছি যে ভালো মানের বাচ্চা অবশ্যই সিলেক্ট করতে হবে, কারণ একটা এ গ্রেডের বাচ্চা হলে সব থেকে ভালো হয়। যেমন হচ্ছে বি গ্রেড বা সি গ্রেডের যে বাচ্চা আছে সেগুলো কিন্তু ছোট বড় হয় বা হচ্ছে ওজনটা কম হয়, ভালো মানের হয় না। তো সেই ক্ষেত্রে অবশ্যই এ গ্রেডের বাচ্চা নিতে হবে এবং ভালো মানের কোম্পানির বাচ্চা নিতে হবে। অবশ্যই তাদের হিস্ট্রিটা দেখতে হবে যে আমার বাচ্চার গ্রোথটা কেমন, যে আরও 10 জন নিচ্ছে তাদের থেকে আপনাদের শুনবেন, আপনাদের বিশ্বস্ত যারা আছে তাদের কাছ থেকে শুনবেন যে এই বাচ্চা নিছিলেন বা কোনটা নিছিলেন, কি সমস্যা, এগুলো সম্পর্কে অবশ্যই আপনার ধারণা থাকতে হবে। তারপরে প্রতি 7 দিন পর পর ওজন মাপতে হবে। অল্প অল্প করে জায়গা বৃদ্ধি বলতে আমি বোঝাতে চেয়েছি 500 সোনালী মুরগি একটা বুটারে থাকে, তারপরে আমরা ওই বুটারটি যখন খুলে দিই তারপরে দেখা যাচ্ছে যে আরেকটু বাড়ায় দিই জায়গা। তো সেক্ষেত্রে এরকম ভাবে আস্তে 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 জায়গা বাড়ানো লাগবে। একবারে জায়গা বাড়ালে কিন্তু মুরগি খাবেও কম, ঘোরাফেরা করবে বেশি, খাওয়ার পাত্র লাগবে বেশি, পানির পাত্র লাগবে বেশি। তো অল্প অল্প করে পানির পাত্র এবং খাওয়ার পাত্র বাড়াবেন এবং জায়গাটাও বাড়াবেন। তারপর হিসাব রাখা, অনেক খামারি বলে যে ভাই কত টাকা লাভ হয়েছে হিসাব নাই, কত টাকা কি হয়েছে, খরচ করতেছি, বিক্রি করতেছি, এই করতেছি, ওই করতেছি। তো সেই ক্ষেত্রে অবশ্যই প্রপার হিসাব রাখবেন। প্রতিদিনের হিসাব প্রতিদিন রাখাটা ভালো। এখন আমাদের মোবাইল হয়েছে, এখন আমাদের অনলাইন হয়েছে, আমরা নোটপ্যাডে হিসাব রাখতে পারি। আপনাদের যেই ক্ষেত্রে সুবিধা হয়, যেমন আমরা খাতা কলমে হিসাব রাখি, প্রতিদিনের হিসাবটা প্রতিদিন লিখে রাখি যে কত খাবার আসছে, আমার কয় টাকা খরচ হয়েছে। আবার দেখা যাচ্ছে যে যাদের খামার থাকে অনেকেই খামার থেকে মুরগি মানে অবশ্যই কতগুলা মারা গেছে এগুলার হিসাব বা হিসাব রাখাটা আসলে গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে আপনার খামারে যারা হচ্ছে মুরগি দিয়ে গেছে, যে কোম্পানির মুরগিটা, আপনারা একটা দুইটা কার্টুন গুনে দেখবেন যে হিসাবটা ঠিক আছে কিনা, তারা কম দিয়েছে কিনা। যদিও তারা কম দেয় না, যারা হচ্ছে একটু ব্র্যান্ডের তারা অবশ্যই তাদের হচ্ছে ব্র্যান্ড ভ্যালুটা ঠিক রাখার চেষ্টা করে, যার ফলে কম দেয় না। তো সেক্ষেত্রে আপনারা জাস্ট কয়েকটা দেখবেন আর কি। তারপর খামারের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ খামারের আশেপাশে যত ময়লা আবর্জনা বা যত আগাছা থাকবে এই ক্ষতিকর প্রাণী সব তো বেশি সমস্যা হবে, তারা আক্রমণ করতে পারে বেশি। এই পর্যন্ত আপনাদেরকে বেসিক ধারণা দিলাম। যদি কোনো কিছু বাদ থাকে অবশ্যই আপনাদেরকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক করবেন, ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এই পর্যন্তই। টিল দেন, আল্লাহ হাফেজ।